হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার গ্লো। আর আমি সঙ্গীতা। যাদের ত্বকের মধ্যে ব্রণর সমস্যা, মেছেদার সমস্যা, একনি এবং সানবার্নের সমস্যা আছে এবং তারা কি করছো, ঘরোয়া ট্রিটমেন্ট বা ঘরোয়া কিছু অ্যাপ্লাই করতে চাইছো না, তাদের জন্য একটা ছোট্ট টিপস। বাড়িতে থাকা তুলসী পাতা, তোমরা তুলসী পাতা ফুটিয়ে সেই জলটা দিয়ে প্রত্যেক দিন মুখ ধো, দেখবে তোমাদের একনি ব্রণের সমস্যা দূর হয়ে যাবে। এবং যাদের প্রচণ্ড তেজি সানবার্নের সমস্যা আছে, তারা যদি সপ্তাহে 3 দিন তুলসী পাতার পাল বার করে ওই টক দইয়ের সাথে মিশিয়ে লাগাও, দারুণ উপকার পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একনি সমস্যা, ব্রণ এবং সানবার্ন এবং যে কোনো জায়গা, তোমাদের শরীরে যে কোনো জায়গায় কালো হয়ে গেছে, তুলসী পাতা টক দইটা লাগাও, দারুণ উপকার পাবে। হ্যাঁ বন্ধুরা, তবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম অনেক ছোটো ছোটো আমি তোমাদের কাছে টিপস নিয়ে আসবো। থ্যাংক ইউ।